সবাই যদি আকাশপথে ওড়ে, মানে সবাই যদি আকাশপথেই শুধু চাকরি করে, তাহলে গ্রাউন্ডে থাকবে কে? মানে অফিসিয়াল পদে চাকরি করবে কে? 4 ফুট 10 ইঞ্চি, 4 ফুট 8 ইঞ্চি, যারা অনেক শর্ট, 5 ফুটের অনেক নিচে, তারাও এয়ার হোস্টেস হতে চায়, তারাও বিমানবালা হতে চায়। তাদের যোগ্যতা নেই, তারপরেও বিমানবালা হতে চায়। কেন কাস্টমার সার্ভিস অফিসিয়াল পদগুলোতে আপনি ট্রাই করতে পারেন না? আপনার লাইফে আপনি অনেক হাইট কম, আপনি যদি বিমানবালা নাই হতে পারেন, তাহলে কি আপনি জীবনে চাকরি বাকরি করবেন না কখনো? আপনার নিজেকে আগে কি করা দরকার? আগে স্মার্ট করা দরকার, প্রস্তুতি নেওয়া দরকার। এরপরে আপনি হচ্ছে আমাদের এখান থেকে বিমানবালাতে আবেদন করেন, আপনি এয়ারলাইন্সে গ্রাউন্ড সার্ভিস অফিসিয়াল পদগুলোতে আবেদন করেন। এগুলোতে তো অ্যাভেলেবল পদে সার্কুলার দিচ্ছে, তারা লোক খুঁজে পাচ্ছে না, কারণ এই সেক্টরগুলোতে আবেদন করাটা একটু জটিল ব্যাপার। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হলো যে কাতার এয়ারলাইন্সে আপনারা সবাই জানেন যে কাতার এয়ারলাইন্সে গ্রাউন্ড সার্ভিস অফিসিয়াল পদে অর্থাৎ কাস্টমার সার্ভিস পদে কিন্তু বিশাল বড় একটা সার্কুলার দিয়েছে, এবং এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 সেপ্টেম্বর 2023। এখন পর্যন্ত প্রপারলি সবাই ঠিকভাবে আবেদনই করতে পারছে না। অনেকে লিঙ্ক খুঁজতেছে যে লিঙ্ক দেন। এই হচ্ছে বাংলাদেশে আবেদনের, মানে মানুষ যে নিজে নিজে আবেদন করবে সেই সিস্টেমটা দেখেন। আমরা বিসিএস প্রাইমারি হলে সাথে সাথে দোকানে দৌড়ে যাই, আবেদনটা করে নেই। কিন্তু কাতার এয়ারলাইন্সের গ্রাউন্ডে আপনি দৌড়ে যায় দোকানে যেয়ে আবেদন করতে পারবেন না, কারণ প্রসেসগুলো অনেক অনেক জটিল। আর এই জন্য আমরা এখান থেকে সূক্ষ্মভাবে অ্যাপ্লিকেশনগুলো করে দিই। যারা বিশেষ করে আমাদের এখানে 3 থেকে 4 মাসে একটা চ্যালেঞ্জ নিতে আসে, পড়াশোনা করতে আসে, কোর্স করতে আসে, নিজেকে প্রিপেয়ার করতে আসে, তাদের অ্যাপ্লিকেশনগুলো আমরা এখান থেকে করে দিই। কারণ আপনি জানেন এয়ারলাইন্সের সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতিযোগিতা কম, এখানে ক্যান্ডিডেট কম, শিক্ষার্থীরা এই সম্পর্কে জানেই না। তাছাড়া আরেকটা বিষয় হলো কাতার এয়ারলাইন্সে কিন্তু আবেদন করতে নির্দিষ্ট কোনো জিপিএ লাগছে না। আমরা 2-1টা এয়ারলাইন্সে দেখি যে ন্যূনতম মিনিমাম 3.00 থাকতে হয়, কিন্তু কাতার এয়ারলাইন্সে আপনার জিপিএ যদি 1.50 হয়ে থাকে, আপনার জিপিএ যদি 2.30 হয়ে থাকে, তারপরও আপনি আবেদন করতে পারবেন। মানে ওদের নির্দিষ্ট কোনো জিপিএ নেই, আপনি জাস্ট হাই স্কুল সার্টিফিকেট পাস থাকলেই হবে। প্রশ্নটা আপনার কাছে থাকলো, হাই স্কুল সার্টিফিকেট অর্থটা কী? আমি এটা ব্যাখ্যা করবো না, আপনি নিজে বোঝেন যে হাই স্কুল অর্থ কী। এই হাই স্কুলের একটা সার্টিফিকেট আপনাকে মিনিমাম থাকতে হবে। এখন আপনি হয়তো আমাকে প্রশ্ন করবেন, ভাই আমি তো ডিপ্লোমা পাস, আমি অনার্স পাস, আমি মাস্টার্স পাস, আমি এমবিএ পাস, আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছি, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছি, ইন্টার পাস রিসেন্টলি করেছি, আপনিও আবেদন করতে পারবেন। কারণ তারা নির্দিষ্ট কোনো বয়স সেখানে উল্লেখ করে নাই। তার মানে 40 বছরও আবেদন করতে পারবে, 18 বছর বয়সেও আবেদন করতে পারবে। একটু এক্সপিরিয়েন্সের বিষয়টা নিয়ে কথা বলি। তারা হচ্ছে যে আপনি যেন কাস্টমারদের সঙ্গে কথা বলতে পারেন, সেই এক্সপিরিয়েন্সটুকু চেয়েছে। কেন আপনি কি কাস্টমারদের সঙ্গে কথা বলতে পারবেন না? এ পর্যন্ত কিন্তু আপনার এই কমিউনিকেশন স্কিলটাও নেই। আমাদের যে কোর্সটা করানো হয়, এই কোর্সে একজন স্টুডেন্টকে এমনভাবে তৈরি করানো হয় দেখে মনে হবে যে সে না জানি 5-10 বছর আগের অভিজ্ঞ। তারা তো আপনার ওই বিশেষ করে কোথায় আপনি চাকরি করেছেন সেখানে তো পুলিশ দিয়ে কাতার এয়ারলাইন্স আপনাকে তদন্তে নামতে যাবে না। কাতার এয়ারলাইন্স করবে কি, আপনার একটা পরীক্ষা নেবে, এই পরীক্ষা থেকে আপনার কমিউনিকেশন স্কিলটা বুঝতে পারবে যে আপনি আসলে কতটা অভিজ্ঞ। অনেকেই দেখবেন 10-15 বছরের অভিজ্ঞ, কিন্তু আসলে প্রপারলি নিজেকে প্রেজেন্ট করতে পারছে না। আবার অনেকেই দেখবেন যে লাইফে কোনো এক্সপিরিয়েন্সই নাই, অথচ এমন সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করছে মনে হচ্ছে সে না 10-15 বছরের অভিজ্ঞ। তো এই জন্য ঘরে বসে না থেকে আপনি কাতার এয়ারলাইন্সে যে গ্রাউন্ড সার্ভিসের সার্কুলারটা দিয়েছে এখানে আবেদন করে ফেলুন না। 1 লাখ টাকা স্যালারি আপনি কোন জায়গাতে পাবেন? এই হাই স্কুল সার্টিফিকেট পাশের চাকরিতে কোথাও সম্ভব নয়। এবং পাশাপাশি কিন্তু কাতার এয়ারলাইন্স বিভিন্ন দেশে ভ্রমণের জন্য বছরে 2 বার করে টিকিট দেয়। আপনি যখন যে বিভিন্ন জায়গাতে যাওয়া আসা করবেন তখন আপনার জন্য 40%, 30%, 50% ডিসকাউন্ট দিয়ে দেয় বিমানের টিকিটে। এখানে বিবাহিত অবিবাহিত আপনার সন্তান থাকলেও কিন্তু তারা আবেদন করতে পারবে। সব এয়ারলাইন্সে কিন্তু এই সুযোগ পাওয়া যায় না। 2-1টা এয়ারলাইন্স আছে তারা বিবাহিত নিতে চায় না, আনম্যারিড হতে হয়। কিন্তু ভিতরে ভিতরে দেখবেন যদি আপনাকে ভালো লাগে ঠিক আনম্যারিড থাকলেও, ম্যারিড থাকলেও নেয়, বেবি থাকলেও নিয়ে নেয়। এই জন্যে ঘরে বসে না থেকে আপনি ক্যারিয়ারের পিছনে ছোটার চেষ্টা করুন না কেন। ক্যারিয়ার ছাড়া কোনো মূল্য নেই। আপনি অনার্স, মাস্টার্স, এমবিএ যা কিছু করে থাকেন না কেন, বাট লাইফে যদি আপনি ভালো কিছু না করতে পারেন, আপনার পরিবারের ব্যক্তিরাও আপনাকে দেখতে পারবে না, তাদের চোখের বিষ হয়ে যাবেন যদি আপনি লাইফে ভালো কিছু না করতে পারেন। অনেকেই দেখবেন যে মানে এসএসসি এইচএসসি পাস করেছে মাত্র, তারা পড়াশোনাও করছে, আবার 60-70-80 হাজার টাকা স্যালারির চাকরিও করছে এয়ারলাইন্স। হাউ ইজ ইট পসিবল? কীভাবে সম্ভব? তার মানে
তারা অ্যাটলিস্ট নিজেকে স্মার্টলি প্রিপেয়ার্ড রেখে ফাইট করে কিন্তু তারা চাকরিটা পেয়েছে। আর আপনি ঘরে বসে বসে টিকটক চালাচ্ছেন, R15 নিয়ে ঘোরাফেরা করছেন, একটা আইফোন নিয়ে আপনি আঙ্গুলটা এইভাবে দিয়ে আইফোন দেখায় ঘুরে বেড়াচ্ছেন, এগুলোর মধ্যে কোনো আপনি সার্থকতা পাবেন না। এটি একটু উপরে উপরে দু একদিন ভালো লাগবে, মানুষ একটু দু একদিন একটু হে করে উঠবে, ওয়াও হ্যাপি, তো এই পর্যন্তই শেষ। কিন্তু লাইফে যদি আপনি ভালো কিছু করতে পারেন, লাইফে যদি ক্যারিয়ারের মোড়টাকে যদি ঘুরাতে পারবেন, সারা জীবন মানুষ ওয়াও করে উঠবে, সারা জীবন মানুষ ওয়াও ও এটা করে, এই ওয়াওটা নিয়ে আসার চেষ্টা করুন। যাই হোক, আমাদের এখন অ্যাডমিশন চলছে, আগামী বৃহস্পতিবার পর্যন্ত চলবে। সরাসরি অনলাইন দুইভাবে আপনি ক্লাস করতে পারবেন। এবং যারা অনেক দূরের, আমাদের ঢাকায় আসা পসিবল না, তারা আমাদের কাছে ফোন করে অথবা ইনবক্স থেকে হোয়াটসঅ্যাপ নম্বরটা নিয়ে সেখানে নক দিয়ে আপনি ভর্তি হতে পারবেন। আমরা কিন্তু কখনোই ভর্তির জন্য কাউকে, আপনি যদি ইনফরমেশন নেওয়ার জন্য ফোন করেন, আপনারা কখনোই পাল্টা ফোন করি না মানুষকে বা আমাদের স্টুডেন্টদেরকে যে আসেন ভর্তি হন, ডিসকাউন্ট দিচ্ছি, সিট নাই, এই ধরনের আমাদের সুযোগই নেই। ভালো প্রতিষ্ঠান হলে এমনি স্টুডেন্টরা খুঁজে নেয়, ভালো ডাক্তার হলে এমনি রোগীরা খুঁজে নেয়। আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আমাদের এই এখন যেহেতু ভর্তি যারা হচ্ছেন, তারা কিন্তু সাথে সাথে কাতার এয়ারলাইন্সে আবেদনটাও করে ফেলছেন, কারণ কাতার এয়ারলাইন্সের পরীক্ষা হবে 2 থেকে 3 মাস পরে। আমাদের এখানে কোর্স করা মানে আপনি বিমানবালা, কেবিন ক্রু, গ্রাউন্ড সার্ভিস, কাস্টমার সার্ভিস, বিভিন্ন এয়ারপোর্টের অফিসিয়াল, যতদিন পর্যন্ত চাকরি না পাচ্ছেন ততদিন পর্যন্ত আপনি এখান থেকে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আজকালকে আসলে চাকরি পাওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। 70-80 হাজার টাকা, 1 লাখ টাকা কি বাড়ির কাছে? আপনি কোন চাকরিতে গিয়ে এমন স্যালারি পাবেন বলুন? সবাই যদি বিমানবালা হয় তাহলে গ্রাউন্ডে থাকবে কি? আপনি গ্রাউন্ডে ট্রাই করুন। গ্রাউন্ডে 6 মাস চাকরি করলেন, 1 বছর চাকরি করলেন, 3 মাস চাকরি করলেন, এরপর আপনি কেবিন ক্রুতে ট্রাই করে কেবিন ক্রুতে সুইচ করে ফেলুন। কারণ তো চেঞ্জ করার, ট্রান্সফার হওয়ার সুযোগ আছে। আপনি সময়গুলো কেন নষ্ট করছেন? এই সময় কিন্তু জীবনে আর পাবেন না কখনো। যেখানে আছেন, ন্যূনতম যদি আপনার হাই স্কুল সার্টিফিকেট থেকে থাকে, এখন থেকে স্টার্ট করে ফেলুন। 1 বার 2 বার 3 বার পরীক্ষা দিলেই চাকরির সুযোগ হয়, যদি ইফ ইউ আর প্রিপেয়ার্ড স্মার্টলি, যদি আপনার নিজেকে প্রিপেয়ার্ড করতে পারেন। তো যাই হোক, আজকে আর কথা বলবো না। আমাদের ঠিকানা জেনে রাখবেন, ঢাকা ফার্মগেট, ইন্দিরা রোড, তেজগাঁও কলেজের পশ্চিম পাশে ডাচ বাংলা বুথ আছে, সেই বুথটার পাশে শুভনিবাসের 3য় তলা। আর মোবাইল নাম্বারটা হচ্ছে 01750000013। আরেকটা নাম্বার হচ্ছে 01733894979। এই এয়ারলাইন্সে প্রতিযোগী এত কম, একেবারে বলার বাইরে। এবং এখানে শিক্ষার্থীরা এই সম্পর্কে অনেকেই জানে না। আপনি আপনার বন্ধুদের 2, 4, 10, 15, 20 জনকে জিজ্ঞাসা করে দেখবেন, কেউ কি কখনো এয়ারলাইন্সে আবেদন করেছে? কখনো কেউ করে নাই। তার মানে পরিসংখ্যাটা পুরো বাংলাদেশ নিয়ে ফেলেন। কিছু সংখ্যক স্টুডেন্ট জানে, যারা এখানে ট্রাই করে, যারা বুদ্ধিমান, তারাই ট্রাই করে তাড়াতাড়ি পড়াশোনার পাশাপাশি চাকরির সুযোগ পায়। যেহেতু হাই স্কুল সার্টিফিকেট ন্যূনতম লিখেছে, আপনি মাস্টার্স পাস হলেও সমস্যা নেই, অনার্স পাস হলেও, অনার্স পড়লেও, অধ্যয়নরত, ডিপ্লোমা, কারিগরি, উন্মুক্ত মাদ্রাসা, সব জায়গা থেকে পারবেন। বিভিন্ন এয়ারলাইন্সগুলো কিন্তু সার্কুলার দিচ্ছে, আমরা শেয়ার করেছি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল জবই লিখলে ইউটিউব চ্যানেল চলে আসবে, সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজে যেগুলো জবই লিখবেন, লাইক দিয়ে রাখবেন, আমাদের অটোমেটিক্যালি আপডেট পেয়ে যাবেন। আর প্রস্তুতি নেওয়ার জন্য যত তাড়াতাড়ি হোক অংশগ্রহণ করবেন। আজকে আর কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বিভিন্ন এয়ারলাইন্সগুলো কিন্তু সার্কুলার দিচ্ছে, এখান থেকে সুখভাবে অ্যাপ্লিকেশনগুলো করবেন ভর্তির পরে। সপ্তাহে 2 দিন আমাদের ক্লাস চলে, যারা দুর্বল তাদের জন্য 3 দিন চলে, সরাসরি অনলাইন, দুভাবে আমাদের সুযোগ রয়েছে। আমাদের যে কোর্স ফি, সেটা যদি একবার দিতে প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনি ভাগ করে পে করতে পারবেন। সময় নষ্ট করবেন না, দ্রুত নিজেকে প্রিপেয়ার করে লাইফে ভালো কিছু করার চেষ্টা করুন। জীবনে যদি ভালো কিছু না করতে পারেন, আপনার পরিবারও আপনাকে দেখতে পাবে না, আপনার এলাকার মানুষও আপনাকে দেখতে পাবে না যে পড়াশোনা করলে কী করলো এতদিন। এই জন্য সময় থাকতে সচেতন হন। আল্লাহ হাফিজ।